তো আজকে 10 ইঞ্চি পপ ব্যাসটা রেডি করব। স্পিকারটা কেমন কি ঢোকাচ্ছি, কি স্পিকার দিচ্ছি দেখাবো। তো পপ ব্যাসটা আগে দেখিয়েছি, ভিডিও করেছি আগে পপ ব্যাসের যে কেমন কি বানিয়েছি। 6 ইঞ্চি তো আগে রেডি রয়েছে, ওটা তো বাজাই যখন তখন। আর এই রয়েছে আমাদের 10 ইঞ্চি পপ ব্যাস, নিজের হাতে ডিজাইন করা। এটা আমি ভিডিও ছেড়েছি, তাও আজকে দেখিয়ে দিচ্ছি কেমন কি হয়েছে আর কি স্পিকার এতে লাগাতে চলছি আর কেমন সাউন্ড কোয়ালিটি আসছে, সবই আজকে চেক করে দেখাবো। তো পপ ব্যাসটা দেখে নাও কেমন কি করেছি। এই রয়েছে কাটিং ওপর থেকে, আর এইখানে যে সোজা দেখতে পাচ্ছ ওখানে এয়ার পাস হচ্ছিল না, মানে স্পিকারটা তো হেভি কোয়ালিটি লাগানো হয়েছে যে সাউন্ডটা বেরোচ্ছিল না ঠিক করে, মানে এতই ভেতরে সাউন্ড হচ্ছে যে ক্যাবিনেট মানে শব্দ করছে, ক্যাবিনেট এতই মানে জোরে ভাইব্রেট হচ্ছে। তাই জন্য কী করা হয়েছে, ওখান দিয়ে একটা হোল করা হয়েছে যাতে নিচ দিয়ে এয়ারটা বেরিয়ে যেতে পারে, আর ওখানে একটা ভি কাটিং করা হয়েছে। এটা হচ্ছে নিচের দিকে, আর সামনের দিক থেকে এইভাবে রাখা হয়েছে। এইখানে রয়েছে এয়ার পাস এইটা, আর ভিতর দিক থেকে যে গ্যাপটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই হচ্ছে গ্যাপ ভেতর দিক থেকে, আর এইটা দিয়ে এয়ারটা বেরাবে আর নিচ দিয়ে বেরাবে, দিয়ে এয়ারটা ঘুরে ওই দিক দিয়ে এই সামনের দিক দিয়ে বেরিয়ে আসবে। তো এটা নিজের মতো করেই করা। এটা হচ্ছে আমাদের পপ ব্যাস। তো এটাতে লাগানো হবে আমাদের যে স্পিকারটা, এটাতে এই কোয়েলের স্পিকার লাগানো হবে। কোয়েল 10 ইঞ্চ 150 ওয়াটের যে স্পিকারটা রয়েছে এটাই লাগানো হবে কোয়েলের। কেমন রেজাল্ট হয় কি হয় দেখতে পাবে। তো আগে ফিটিংটা করে নিই, তারপরে দেখাচ্ছি। তো অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর এবারে ফিটিং হয়েছে, এবারে দেখাচ্ছি স্পিকারটা কেমন হয়েছে। যদি ঢাকনা না লাগানো হয় তাহলে কি অবস্থা হবে। চলো তাহলে ফিটিং করি, ফিটিং করে দেখাচ্ছি। তো ফাইনাল লুক রেডি, এবারে দেখাচ্ছি কেমন কি লুক এসছে। এই হচ্ছে ফিটিং, এই দুটো টিউটার আর এই হচ্ছে বক্স, আর ওই হচ্ছে স্টোনের মেশিন 5 ট্রানজিস্টার মেশিন, ওটা দিয়ে বাজানো হচ্ছে। এই হচ্ছে লুক। তারটা সামনে রেখেছি, ওটা পিছনে নিয়ে চলে যাব। তো এবারে সাউন্ড টেস্ট করা যায়।